ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমার সঙ্গে আমার মা আছে। নমস্কার। তো আজকে আমরা দুপুরবেলায় লাঞ্চে কি কি আছে চলো দেখে নিই। তো প্রথমে এখানে আছে ডাল। এটা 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 কি মা? এটা ইলিশ মাছ দিয়ে ভাপা, ইলিশ মাছ ভাপা। ইলিশ মাছ ভাপা। আর এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে, কচুর মুখি দিয়ে, আর হচ্ছে পিপুলির ডাটা দিয়ে তরকারি। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো তাহলে আমরা এখন তাহলে খাওয়াটা স্টার্ট করি। শুরু করি খাওয়া। প্রথমে ডাল, সারাদিন যা বৃষ্টি হচ্ছে, কাল থেকে বৃষ্টি নেমেছে। কাল সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর এখন অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। মানে মাঝে মাঝে একটু একটু থামছে, কিন্তু ওই ইলশে গুড়ি বৃষ্টি যেটা বলি না আমরা, ওটা সর্বক্ষণ হতেই আছে হতেই আছে। এখনো 2 দিন থাকবে। খবরে জানা গেছে নিম্নচাপ এখনো 2 দিন থাকবে এরকম। বৃষ্টি বৃষ্টি হলে আমার অতটা ভালো লাগে না। আমি তো একটু কাদা টাদা বেশ পছন্দ করি না। বৃষ্টি হলে প্রচুর কাদা হয়। আর তোমাদের দেখালাম না কালকে যে স্ট্যান্ডটা এসেছে, আজকে ওই স্ট্যান্ড দিয়ে ভিডিওটা আমরা বানাচ্ছি। যেহেতু ইলিশ গুড়ি বৃষ্টি পড়ছে তাই ইলিশ মাছ পাওয়া গেল, তাই আজকে ইলিশ মাছ খাচ্ছি। আমরা লেজের পিস নিয়েছি। বড় না, ছোট ছোট মাছ।
যে কোনো মাছের লেজের পিসটা খেতে আমরা বেশি ভালোবাসি, যেমন আমিও যেমন ভালোবাসি, মাও যেমন লেজের পিসটাও বেশি ভালোবাসি খেতে। তো এই জন্য আমরা দুজনেই লেজের পিস নিয়েছি। ইলিশ ভাপাটা খুব সুন্দর হয়েছে। যে কোনো রান্না আমার মা খুব ভালোই রান্না করতে পারে, কারণ আমার দিদা খুব ভালো রান্না করতো। তো এখন দিদা আর বেঁচে নেই, তো সেই গুণটা মায়ের মধ্যে আছে। কোনো অনুষ্ঠান বাড়ির রান্নার থেকেও বেশি ভালো লাগে। লেজের পিছের দিকে একটু বেশি কাটা, যে কোনো মাছের লেজের দিকে বেশি কাটা থাকে একটু, আর ইলিশ মাছ একটু কাটা থাকেই, তাছাড়াও লেজের দিকে অনেক বেশি কাটা থাকে। ভাত তো আমার খাওয়া হয়ে গেছে, মাছ খেতে আবার এখন টাইম লেগে যাচ্ছে। তো আমাদের খাওয়া কমপ্লিট। আমি সব ভাত খেয়ে নিয়েছি, কিন্তু মা ওই কটা ভাত আর খেতে পারলো না। হ্যাঁ, খেতে পারছি না। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও,
শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে দেওয়ার পর তার পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে তার নোটিফিকেশান যায় আর তোমরা সেই ভিডিওটি খুব সহজেই দেখতে পারো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা।